মাহি, ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাদের ভালোবাসার সাপোর্টই আমাকে নতুন নতুন গান বানানোর অনুপ্রেরণা দেয়। যারা এই ধরনের মশলো চায়, সেখানে সবাই সবার সাথে কথা বলতো। আমি মজা করে অনেককে বিরক্ত করতাম, কিন্তু হঠাৎ অপরিচিত ছেলের ভয়েস শুনে আমি তার প্রেমে পড়ে গেলাম। সবকিছু খুব সুন্দর চলছিল, কিন্তু আমি জানতাম না আমার নিজেরই একজন মানুষ আমাকে পাওয়ার জন্য এতটা নিচে নামবে। হঠাৎ দেখা ফুফাতো ভাইয়ের সাথে আমি তো ভাবতাম শুধু ভাই, কিন্তু তার চোখে ছিল অন্য কিছু। আমি বুঝিনি সে অভিনয়ে। প্রতিদিন সে বাড়িতে আসতো মিথ্যা হাসি মুখে নিয়ে। একদিন বলল চলো ঘুরতে যাই বন্ধুদের সবাইকে নিয়ে। পার্কের কোণে বসে আমি কথা বলি ভালোবাসার মানুষটার সাথে। হঠাৎ এসে ফোনটা কেড়ে নিয়ে বলল আমি ভালোবাসি তোমাকে। পরে বললাম আমি অন্য কাউকে চাই, তুমি আমাকে ভুলে যাও। একটা চড় মেরে বলেছিলাম কখনো আমাকে পাবে না, কিন্তু সে বলেছিল 1 বছরের মধ্যে তোমাকে বিয়ে করব। আমি বুঝিনি সেই কথার পেছনে লুকিয়েছিল অন্ধকার কোনো জাদু। তাবিজের নামে আমাকে বেঁধে ফেললাম, আমার নিজের অনুভূতি কেড়ে নিল। যাকে ভালোবাসতাম তার সাথে প্রতিদিন শুধু ঝগড়া হতো। কারো সাথে কথা বলতে ভালো লাগতো না, শুধু তার কথাই মনে পড়তো। আমি জানতাম না আমার মনটা আমার নেই। একদিন সে তার পরিবার নিয়ে এলো, বলল আমি তোমার মেয়েকে ভালোবাসি। মায়া আগে জিজ্ঞেস করলো, আর আমি যেন সব ভুলে গিয়েছিলাম। যে ছেলেটার ছবি আমি বুকে আগলে রাখতাম, তার নামটাও মনে পড়ছিল না। সেদিন বুঝিনি আমি নিজের জীবনটাই হারিয়ে ফেলছি। সংশোতার পর হয়ে গেল বিয়ে, সব ঠিক ছিল কিছুদিন। হঠাৎ একদিন সে হাসতে হাসতে বলল, বলেছিলাম না তোমাকে কেড়ে নিব। সব সত্যি মনে পড়ে গেল। আমি চিৎকার করে বললাম তুই আমাকে তাবিজ
করেছিলি। আমি আকাশকে ভালোবাসি, তুই কখনো আমার ছিলি না। আজও সেই অসমাপ্ত প্রেম আমার বুকের ভিতর কাঁদে।